চল চল তাড়াতাড়ি চল। রাজু, এই স্কুটিটা নিয়ে তুই কোথায় যাচ্ছিস? এটা খারাপ হয়ে গিয়েছে, তাই দোকানে নিয়ে যাচ্ছি। ওটা পরে করবি, আগে এই হাঁসগুলোর জন্য ঘর বানিয়ে দে। এই তো ঘর বানিয়ে দিয়েছি। আরে এত কম জলে এরা কিভাবে থাকবে? ঠিক আছে দাঁড়া, আমি এখনই কিছু করছি। রাজু, এই হাঁসগুলোর জন্য খুব সুন্দর একটা ঘর বানাবি। হ্যাঁ, আমি সুন্দর ঘরই বানাবো। ঠিক আছে, আমি শূকরের বাচ্চাকে খাওয়াতে যাচ্ছি, ততক্ষণ তুই ঘরটা বানিয়ে ফেল। চম্পা, হাঁসের ঘর রেডি। ওকে, থ্যাংক ইউ।